আজকে যেমনি ভিডিও বানাইতেছিলাম তেমনি দেখি এখানে স্নোবি ওর বাচ্চা নিয়ে হাজির শোকেসের ভিতর ওর বাচ্চা ঢুকানোর জন্য। দুবার চিন্তা ভাবনা না করেই আমি ওর বাচ্চাটাকে শোকেসের ভেতর থেকে নিয়ে আসলাম। এদিক দিয়ে খুব চেষ্টা করতেছিল শোকেসের ভিতরে কিভাবে ঢুকাতে। আমি তো ওকে ধরে দিয়ে দিয়েছিলাম ওর বাচ্চার কাছে নিয়ে যাওয়ার জন্য। আমার কথা তো শুনতেই ছিল না। একটু ধমক দেওয়ার পর নিয়ে গেল ওর বাচ্চাটা। যাই হোক, ব্যাক টু ভিডিও। আজকে আমরা চোকোফান, আমার ফেভারিট কুকিজ নিয়ে হাজির আপনার সামনে। মার্কেট থেকে আসার সময় আমি এই 2 প্যাকেটের চোকোফান যখন দেখলাম আমার তো হুশ পুরা হুড়েই গেছিল। আমি তো ভাবছিলাম এটা কখন কিনবো, কখন বাড়িতে এসে খাবো। যখনই বাড়িতে এগুলো নিয়ে আসলাম তখনই আমি ফোন নিয়ে রেডি হলাম আপনাদের সাথে ভিডিও করবো, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো বলে। এন্ড ভাই রে ভাই, কি বলবো যে আমি ওইগুলা টেস্টে তো সেরা ছিল যে কি বলবো, আমি নাচতে ইচ্ছে করছিল পুরাই। আমার নাচার কথা বাদ দিয়ে আমার ছেলে মেয়েদের কথা মনে হলো। তারপর দেখলাম যে আমার কোকো আর স্নোই ওনারা দুজনই কি করতেছে। তারপর ওনাদেরকে একটু দিলাম যে খাইবে কিনা, কিন্তু ওনারা পাত্তাই দিল না। যাই বলেন, আজকের কুকিজটা কিন্তু সেরা ছিল। ওইটা আমার ফেভারিট, ওর নাম হলো চোকোফান। আপনাদের ফেভারিট কুকিজের নামটা বলে যাবেন। বাই।